So good morning guys, welcome to friend zone. আমরা যাচ্ছি ঋষিখোলা। তো ঋষিখোলা নিয়ে ব্লগিং করবো ভাবছি। তো দেখা যাক আমরা কতটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো চলো লেটস স্টার্ট। এখান থেকে মোটামুটি আরো 1 ঘন্টা রাস্তা। আমরা শেষমেশ পৌঁছে গেছি ঋষিখোলা। চারিপাশের জায়গাটা একটু পরে দেখাবো। তো ঋষিখোলা পৌঁছানোর পর আমরা এই মুহূর্তে আমাদের রিসর্টে চেক ইন করলাম। তো চলো তোমাদেরকে আমাদের রুমটা দেখিয়ে দিই। এটা হলো একটা রুম আমাদের, এটা একটা রুম। চলো ভিতরে যাই। চলো, এটা হলো অ্যাপার্টমেন্ট। তো সকালে ব্রেকফাস্টের পর আমরা বেরিয়ে পড়লাম সাইডের ভিউগুলো দেখার জন্য। সো লেটস গো। এখানকার গ্রামবাসীরা বলছে নাকি এখানে ভাল্লুক, ময়ূর এবং হরিণ দেখতে পাওয়া যায়। না, আমরা এসেছি ঋষিখোলার একটা পাহাড়ি জঙ্গলে। এখানে আমরা উপরে উঠছি, এখন জঙ্গলের দিকে এগোচ্ছি, কিন্তু সকলে বলছে ভাল্লুক, হরিণ, ময়ূর এগুলো নাকি এই জঙ্গলে দেখা যায়। তো আমরা তার উদ্দেশ্যে আমরা দেখা যাক দেখতে পাওয়া যায় কিনা। চলুন। অলরেডি একটা সাউন্ড আমরা শুনতে পেয়েছি, সেটা ভাল্লুকের কিনা সেটা কনফার্ম করার জন্য আমরা আরো উপরের দিকে যাচ্ছি। এই হচ্ছে জঙ্গল, এই দেখুন আপনারা দেখতে পাবেন এই রাস্তা, গভীর জঙ্গল, পাহাড়ি। এই যে পুরো জঙ্গল, জানি না কোথায় কি আছে। আমাদের সকল কি বেরিয়ে আসতে পারে। আসছে বিক্রম, অমিত, বাসি দেয়ার, প্রশান্ত, আর আমি বলছি লাইভ করতে করতে না এই মুহূর্তে আমরা এসেছি ঋষিখোলার এক পাহাড়ি জঙ্গলে।
এখানে ছোট ওয়াটারফল একটা দেখতে এসেছি, বন্ধু বান্ধবের সাথে সেই আনন্দ মজা দেখি হইতো। তো ব্যাপারটা হচ্ছে যে পেছন থেকে বলছে ভাল্লুক আসছে। তো হঠাৎ আমরা দৌড় মেরেছি সবাই, আমি মাঝখানে বলির বকরা হয়ে গেলাম, এই যে পড়ে গেছি, হাতটা চোট লেগেছে একটু। আর আমি ব্যাপারটা হচ্ছে আমি এই ডিএসএলআরটা নিয়ে যে আমাদের বন্ধু আকাশের ছবি তুলছিলাম, তো সেই সময় পেছন থেকে আমাদের এক পেনজনের সদস্য প্রশান্ত, সে বলে নাকি ভাল্লুক। তো আমি সেই রকমই দৌড়াতে শুরু করেছি ক্যামেরা নিয়ে, আরে মাঝখান দিয়ে পড়ে গেছে, হাত কেটে গেছে দেখো সবাই। কিন্তু সকালে উদ্দেশ্য ছিল কিন্তু ভাল্লুক দেখতে যাওয়ায়। এই যে হাতটা আমার কেটে গেছে। Keep trying for one day. Whoa, I'm sick of all these lies. Don't care if I capsize. There's nothing left for me to hide. Don't wanna live. তো 3 দিনের প্রচুর এনজয়ের পর আমাদের আজকে জার্নি শেষ। তো এই দেখো লাগেজ সব রেডি করা আছে, জাস্ট গাড়ি আসবে আমরা বেরিয়ে যাবো। বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো দেখে কমেন্ট করবেন, কমেন্ট করে লাইক আর আরও ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি নতুন হন আমাদের চ্যানেলে। Sick of all these lies. Don't care if I capsize. Oh no. দেখুন স্যার, আমি পাথরটা নিয়ে এসেছি, ভাল্লুক পারতো না আমাদের বন্ধু, কেউ পড়ে যায় ওকে বেকার রেখে মানে ফেলে রেখে তো লাভ নাই, ওকে মেরে দিয়ে চলে যাবো। ले ले तू कर ले हट। এই তো সুমন পৌঁছে গেছে আমার কাছে। তো বলো বন্ধু সুমন, কেমন লাগলো এই ব্রিজটা ভারতে? ভীষণই ভালো, কিন্তু একটু ভিতর থেকে ভয় অনুভব হচ্ছিল। আরে কিসের ভয়, কেন ভয় অনুভব হচ্ছিল বলো? এই ঋষি নদীর ভীষণ থেকে বয়ে চলা স্রোত, আর নিচে বড় বড় পাথর, আর এই ঝুলন্ত ব্রিজ যেটা আবার কাঠের তৈরি। যদি ভেঙে পড়ে যাও নিচে। হ্যাঁ এই তো। মালদা ট্যুর করতে আমরা বাড়ি যাবো না, আবার এখান থেকে ঋষিখোলা মালদা দিয়ে আবার ঋষিখোলা মালদা ওয়াটার পার্ক থেকে বাড়ি যাবো। হবে না, আবার গ্যাংটক যাবো, গ্যাংটক যাবো, তারপর বাড়ি যাবো। নেক্সট ট্যুর গ্যাংটক। এখান থেকে সবার বাড়িতে ফোন করে দাও, বাবা টাকা পাঠাবে।